আসসালামু আলাইকুম, আমি আলামিন। আপনার সবাই কেমন আছেন? আজকে আমি রিভিউস অ্যান্ড আপডেটসের পক্ষ থেকে আপনার সাথে একটি ট্রিক শেয়ার করব। সেই ট্রিকটি আপনার টাইটেল দেখে হয়তো বুঝে গিয়েছেন। তারপর একবার বলি, আমরা আজকে দেখাবো কীভাবে পাওয়ার বাটনের মাধ্যমে আপনার কল কেটে দিতে হয়। ঠিক আছে, আপনার পাওয়ার বাটনের মাধ্যমে কীভাবে কল কেটে দেবেন সেই ট্রিকটা শেয়ার করব। আর এইটা আমার চ্যানেলে প্রথম ভিডিও, এই জন্য তেমন একটা ভালো হবে না মনে করি। তারপরেও আমি যতটুকু চেষ্টা করতেছি আপনাদের ভালোভাবে প্রেজেন্টেশন করার জন্য। তো চলুন, লেটস ডু দিস। হ্যাঁ, এই ট্রিক্সটি চালু করার জন্য আমাদের প্রথমেই সেটিংয়ে যেতে হবে। চলুন, সেটিং, এবার একদম নিচে স্ক্রল ডাউন করে দেখবেন এখানে লেখা আছে, এই যে হাতের ছাপ দেওয়া আছে সম্ভবত এটা অ্যাক্সেসিবিলিটি। এখানে ক্লিক করলে এইদিকে একটু নিচে স্ক্রল ডাউন করলে, যে আমাদের এখানে আগে থেকে অন আছে, আমি এটাকে অন করে দিতেছি। দেখুন এই যে এটা অন করে দিলাম। অন করে দেওয়ার পর এখন আমরা সোজা একদম আমাদের হোমে চলে আসবো, হোম স্ক্রিনে চলে আসলাম। এখন আমি আমার অন্য একটি ফোন দিয়ে এটা কল দিচ্ছি, দেখা যাক আর কি না। তো আপনি একটা অপেক্ষা করুন, কিছুক্ষণের মধ্যেই একটি কল চলে আসবে, দেখা যাক কি হয়। আমরা দেখতে পাচ্ছি কল চলে আসছে। এখন এই যে আমরা দেখতেছি এই দিকে কিংবা এইদিকে রিজেক্ট হয়ে যাবে, এইদিকে রিসিভ হয়ে যাবে। এটা যে SMS আমরা এখান থেকে করব না, আমরা পাওয়ার বাটনে ক্লিক করবো। এখন দেখা যাক কি হয়। তাহলে ক্লিক করতেছি, এই যে এর মধ্যে আমরা যেটা দেখতে পারলাম যে আমি পাওয়ার বাটনে ক্লিক করার সাথে সাথে ফোনটা একদম স্ক্রিন অফ হয়ে গেল এবং আমার কলটাও কেটে গিয়েছে। আসলে এভাবে এটা আপনারা করতে পারবেন। এটা আসলে দরকার তেমন দরকারি না, কিন্তু আবার অনেক অনেক ক্ষেত্রে এটা দরকারি। কারণ আপনি যখন সকাল ভোরে ঘুম থেকে উঠবেন, ঠিক ঘুম থেকে উঠবেন না আর কি, সকালে ঘুমানোর সময় কেউ কল দিলে আপনি এই মোবাইল স্ক্রিনে টাচ করতে গিয়ে রিজেক্ট করতে রিসিভ হয়ে যেতে পারে। তাহলে আপনি সহজেই মনে করেন পাওয়ার বাটনটা করে ফাইন্ড করে সেটাকে ক্লিক করলেই অটোমেটিক স্ক্রিনও বন্ধ হয়ে গেল, আবার আপনার কলও কেটে গেল। এবার আপনি আসলে এটা করতে পারবেন। ওকে, তাহলে আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন আর রিভিউ অ্যান্ড আপডেটের সাথে থাকবেন। ওকে, ধন্যবাদ আপনাদের সবাইকে।